যারা দীর্ঘদিন ধরে কাশিতে ভুগতেছেন, কাশতে কাশতে আপনার বুকটি প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছে বা প্রচণ্ড শ্লেষ্মা বের হয়, কাশির যন্ত্রণায় আপনি ঠিক মতন রাতে ঘুমোতে পারেন না, শুতে পারেন না, কোনো কাজ করতে পারেন না, এই যন্ত্রণাদায়ক কাশি থেকে পরিত্রাণের জন্য পাকিস্তানি ওয়াটসন কোম্পানির কফডিন কফ সিরাপ, যা সর্বপ্রকার কাশির ক্ষেত্রে অত্যন্ত জাদুকরী একটি ওষুধ। ধূমপানজনিত কাশি, বায়ু দূষণের ফলে কাশি, ধুলাবালি থেকে কাশি এবং অনেকে প্রচণ্ড গরম থেকে এসে ফ্রিজের ঠান্ডা পানি খেয়ে ঠান্ডা লেগে কাশি, শীতকালে বা ঋতু পরিবর্তনের ফলে আপনার হঠাৎ করে ঠান্ডা লেগে কাশি, বা অনেকে বৃষ্টিতে ভিজে বা পানিতে বেশিক্ষণ থাকার ফলেও আকস্মিকভাবে বা হঠাৎ করে আপনার কাশি হতে পারে, তা থেকেও পরিত্রাণের জন্য এই কফডিন কফ সিরাপ অত্যন্ত জাদুকরী একটি ওষুধ। এখানে বেশ কিছু হোমিওপ্যাথিক মাদার টিনচার মেডিসিনের কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে, যা সর্বপ্রকার কাশির ক্ষেত্রে, শুষ্ক কাশি হোক বা তরল কাশি হোক, যেসব কাশির সঙ্গে শ্লেষ্মা বের হয় বা কফ বের হয়, তার জন্য অত্যন্ত কার্যকরী। এবং কোনো কফ বের হয় না, কাশতে কাশতে খালি ক্ষণ ক্ষণ শব্দ হয়, কাশতে কাশতে প্রচণ্ড বুকে ব্যথা, মাথা ব্যথা, দম নিতে কষ্ট, তা থেকে দ্রুত পরিত্রাণের জন্য এই কফডিন সিরাপটি সেবন করবেন, তাহলে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ ওষুধ এবং ছোটদের ক্ষেত্রে হাফ চামচ থেকে 1 চা চামচ ওষুধ দিনে 3 বার সেবন করলে অতি সত্বর কাশি থেকে পরিত্রাণ পাবেন।